হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফিরে এলাম তোমাদের কাছে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো গাইস দেখো, এখানে রয়েছে একটি পিঙ্ক কালারের বাস্কেট এবং আজকে আমি এই এরিয়াটার ভিতরে অনেকগুলো টয় খুঁজবো। তো ইতিমধ্যে এখানে দেখা যাচ্ছে একটি টয়, দেখি এটি কী টয়। তো গাইস আমি কিন্তু আমার প্রথম টয়টি পেয়ে গিয়েছি, যেটি হচ্ছে একটি বুলডোজার। গাইস দেখো, ওয়াও, 450 PS 450 পিসি। তো খুবই সুন্দর একটি বুলডোজার, দেখো ব্লু কালার। তো এটিকে আমার ঝুড়িতে আমি নিয়ে নিয়েছি, তারপরে আমি চলে যাচ্ছি এদিকটাতে। ইয়াস গাইস, আমি কিন্তু আরও একটি টয় পেয়ে গিয়েছি, যেটি হচ্ছে একটি অ্যাম্বুলেন্স। দেখো, ওয়াও, এখানে নাম্বার দেওয়া রয়েছে। তো এটি কিন্তু সম্পূর্ণ মেটালের তৈরি। তো একটি মেটাল টয়, দেখতে খুবই চমৎকার লাগছে। এটিকেও আমি আমার ঝুড়িতে নিয়ে নিয়েছি, তারপরে চলো আমরা এই দিকটাতে যাই। গাইস দেখো, ওয়াও, অসাম টয়, যেটি হচ্ছে একটি টয় গান। গাইস দেখো, ওয়াও, অসাধারণ একটি টয়। চলো এটিকেও আমার ঝুড়িতে নিয়ে নিই। এরপরে আমি এদিকটাতে দেখবো। ইয়েস, অসাম গাইস, দেখো একটি গার্বেজ ট্রাক। ও, একটি গার্বেজ ট্রাক গাইস। তো এখন দেখবো এদিকটাতে। ইয়েস গাইস, এখানে কিন্তু আমি পেয়ে গিয়েছি একটি ফায়ার ভেহিকেল। ওয়াও, একটি ফায়ার ট্রাক। দেখো, গ্রেট লুক, গ্রেট কোয়ালিটি, খুবই সুন্দর একটি টয়। তারপরে চলো আমরা এই দিকটাতে দেখব। ইয়েস, এখানেতে দেখো, ওয়াও, আরও একটি গান, যেটি হচ্ছে একটি অরেঞ্জ কালার এবং সিলভার কালার কম্বিনেশন একটি গান। দেখো, ওহো গাইস, তো খুবই সুন্দর একটি গান পেয়েছি। তো আমি এখানে রেখে দিয়েছি, তারপর আমি চলে যাচ্ছি এদিকটাতে। ইয়েস, এখানে আমি কিছু দেখতে পাচ্ছি। গাইস, একটি সিটি বাস। ওয়াও, একটি খুবই সুন্দর একটি সিটি বাস। দেখো, খুবই সুন্দর কালার করা হয়েছে। তো এটিকে আমার ঝুড়িতে আমি নিয়ে নিয়ে এদিকটাতে এখন চলে যাব। ওয়াও, এখানে আরও একটি টয় বাস পেয়ে গিয়েছি। দেখো, একটি সুপার সিটি বাস। ওয়াও গাইস, কত চমৎকার একটি কালার। তো চলো এটিকে এখানে রেখে আমি চলে যাব এখন এদিকটাতে। ইয়েস গাইস, দেখো এখানে একটি টয় উল্টে রয়েছে, তো এটিকে হাতে নিয়ে নিয়েছি। এখন দেখো, এটি একটি পুলিশ কার, রেড কালার একটি পুলিশ কার, এসইউভি পুলিশ কার গাইস। তো এটিকে আমার ঝুড়িতে নিয়ে নিয়েছি এবং অলমোস্ট আমার ঝুড়িটা পুরো ভরে গিয়েছে। তো এখন দেখবো আর কি টয় রয়েছে আমার কালেকশনের আজকের। ইয়েস, আমি কিন্তু এখানে পেয়ে গিয়েছি একটি বিগ ভেহিকেল, যেটি হচ্ছে একটি আর্মি কন্টেইনার ট্রাক। বিগ সাইজের একটি মিলিটারি টয় গাইস। দেখো, ওয়াও, অসাম। তো এই অসাম টয়টির মাধ্যমে আমার ভিডিওটি এখানেই শেষ হয়ে গেল। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।